আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওটা খুব ভালো ভিডিও হবে, তো আপনারা ভিডিওটা পুরো দেখবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে সিলিং ফ্যানের কোরের মধ্যে কিভাবে আমরা পেপার ঢুকাইতে পারি, কিভাবে পেপার ঢুকানো যায়, তো এটাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো অবশ্যই আপনারা সাথে থাকুন এবং ভিডিওটা পুরো দেখেন। তো আজকের ভিডিওটা দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা পেপারগুলো আটকেতেছি, তো দেখতেই পাচ্ছেন। তো এই যে এখন আমরা পেপারগুলো যে কাইটে নিতেছি, এটা কাটার মানে হয়েছে এটা হলো উষা মোটরের কোর। তো উষা মোটরের কোর আপনারা তো অনেকেই জানেন, যারা যারা জানেন কাম করেন তারা কিন্তু জানেন যে কোরটা চিকন থাকে। তো এখানে আমাদের তার পেপার থাকে তিন মডেলের পেপার নাইকা এখানে। তো এক মডেলের আছে, এক মডেলের কোনটা তো বড়টা, যেটা বড় সাইজ, ওই জন্য আমরা কিন্তু কাইটে দিতেছি, দেখতেই পাচ্ছেন। তো আমরা দেখাবো কিভাবে কাইটে দেওয়া করা যায়। তো দেখতেই পাচ্ছেন কিভাবে কিন্তু একদম মেকআপ হইতেছে, অল্প করে সাইড দিয়ে কাইটে দেওয়া হইতেছে। তো কাইটে দেওয়া হয়েছে, তো এখন খালি আটকে দিতেছি। তো কিভাবে আটকায় তো আমি পুরা দেখাবো। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু স্টার্টিং আরও বানানো রয়েছে, কোনো অসুবিধা নেই। তো এই কোডটা অল্প ভেজাল করতেছে। এটা হলো উষা ফ্যানের কোর হলো সবার থেকে আলাদা। তো এটা এখন আমরা গাইতে নেবো, পেপারগুলা গাইতে নেবো, গাঁথার পরে তারপরে স্টার্টিং বানাই দেবো, সিঙ্গেল স্টার্টিং। তারপরে যখন স্টার্টিং বান্ধা হবো, তারপর মুখ মারা পেপার আটকে দিয়া তারপরে আমরা রানিংয়ের দেখলাম বাইরের সেটটা ওটা হবো রানিং। এটা হলো স্টার্টিংয়ের পেপার আটকানো হলো। তো পেপার কিন্তু আমরা অলরেডি আটকে দিছি। তো দেখতে পাচ্ছেন, আমি দেখাবো, আরও ভালো করে দেখাবো, কোনো অসুবিধা নাই। তো আপনারা ভালো করে যাতে বুঝে নিতে পারেন। এই যে এইটাই পেপার, তো এটা 1 নম্বর পেপার। তো আপনারা লোয়েস্টে ছোটোটা বাদ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। তাও যদি পেপার না থাকে, আপনারা কিন্তু বাড়িতে যদি পেপার থাকে, যদি বাড়িতে করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর দোকানে যদি আপনাদের কোনো রকমের পেপার না থাকে, মর্ডারের পেপারটা, এটাই হল মর্ডারের পেপার। তো এটা কোম্পানির মেশিনে বানানো হয়েছে। তো আপনারা এটা বা 2-1টা কোর যদি চালাই দিতে চান অনেক টাইম লাগে, অথচ আপনারা দোকানের পেপার দিয়ে চালাই দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। যদি কোনো জায়গায় না পান, হয়তো মালটা ইমার্জেন্সিতে লাগে, তো অবশ্যই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। ওই রকম করে আমরাও বানিয়ে দিই। অনেকগুলোর যখন ভিড় থাকে তখন পাওয়া যায় না, হয়তো বিকালে আসবো বা কালকে আসবো, তো আজকে আমরা কোনো অসুবিধা নেই, আমরা বানিয়ে দিই মর্ডারের যেটা পেপারটা, ওই পেপারটা। তো গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।